বন্ধুরা আপনারা হয়তো নিশ্চিত এটাকে লক্ষ্য করে দেখেছেন যে হেলিকপ্টারে সবসময় পাইলটের সঙ্গে কিন্তু প্যাসেঞ্জারদেরকেও হেডফোন ব্যবহার করতে দেওয়া হয়, কিন্তু কখনোই কি এটা ভেবে দেখেছেন যে প্লেনের যাত্রীদেরকে কেন হেডফোন দেওয়া হয় না? বন্ধুরা, প্লেন বা হেলিকপ্টারের পাইলটদের হেডফোন ব্যবহার করার পেছনে মেন রিজন হলো এটাই যে ওনারা যাতে এয়ার ট্রাফিক কন্ট্রোল রুমের সঙ্গে সবসময় যোগাযোগ স্থাপন রাখতে পারেন। হঠাৎ করে যদি কোনো এমার্জেন্সি সিচুয়েশন চলে আসে তাহলে কিন্তু পাইলটকে প্যাসেঞ্জারদেরকেও সেফটির জন্য কিছু ইনস্ট্রাকশন দিতে হয়, যেটা প্লেনের প্যাসেঞ্জাররা প্লেনের ভেতরে থাকা স্পিকারের সাহায্যে কিন্তু ইজিলি শুনতে পায়। কিন্তু হেলিকপ্টারের প্যাসেঞ্জাররা এটাকে শুনতে পায় না, কারণ চলন্ত হেলিকপ্টারে কিন্তু প্রচুর শব্দ হয়, যার ফলে হেলিকপ্টারে সবসময় পাইলটদেরকে কিন্তু প্যাসেঞ্জারের সঙ্গে হেডফোন কানে দিয়েই কথা বলতে হয়।